হাই ফ্রেন্ডস, দ্য বং গেমিং ইউটিউব চ্যানেলে তোমাদের জানাই বিগ ওয়েলকাম। চলে এসেছি একটা নতুন জম্বি গেম নিয়ে। তোমরা কানে হেডফোন নিয়ে দেখো, বেটার এক্সপিরিয়েন্স পাবে, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। গেম শুরু হচ্ছে। সিটের পেটি বেঁধে দাও, শুরু করছি আমরা। হ্যাঁ, আর দেখো ছাদ থেকে লাফালো একটি সুইসাইড প্রাপ্ত জম্বি। গুলি মারার চেষ্টা করছি, একটু দূর হয়ে যাচ্ছে। এইদিকে একটু এগিয়ে এগিয়ে আসছে, আমাকে ঠিক মতো দেখতে পাচ্ছি না। দিলাম দিলাম আরেকটা। স্লো মোশনটা দেখো একবার। মিশন কমপ্লিট হয়ে গেল। আবার পরের লেভেলে যাব আমরা। এই একটা গেম শুরু হচ্ছে। তিনটে জম্বি, পাশে একটা গ্যাস সিলিন্ডার। এই জম্বিটা শেষ। আর একটা গুলি, লাস্ট গুলি শেষ। এটাও শেষ করবো। এটাকে বাবা আচর মারছিস কেন ভাই? সময়টা দিবি তো। হ্যাঁ, তো শেষ। এই বোমটা আমি দুর্ভাগ্যবশত আমি আগেই মেরে দিলাম, ওদের নামার আগেই। এই নামছে, এই শেষ। হ্যাঁ, কেমন মরলো বলো? এবার দুটো চান্দু আসছে সামনের দিকে এগিয়ে। একটা এখান থেকেই মারবো, আর থেকে ওই ড্রামটা ফাটিয়ে মারবো। ও আর দেখো, আমার এটা গার্লফ্রেন্ড এক্স আর কি। এক্স মোড়ে মানে ভূত হয়ে গেছে। দেখো এরকম চিল্লায়, যেমন আগে চিল্লাতো এখনও সেরকমই চিল্লাচ্ছে। এটা আমার এখন প্রায় মানে প্রেজেন্ট গার্লফ্রেন্ড আর কি। এই আমাকে বাঁচাতে চলে এসছে এর হাত থেকে। আমাকে ডাকছে ডাকছে, বলছে খোপচায় চলো। খোপচে মানে লুকাতে যাচ্ছে, অন্য কিছু না। উল্টো পাল্টা ভেবো না কেউ। এটাও কমপ্লিট করে ফেললাম। আর একটা নতুন লেভেলে যাচ্ছি। এবার একটা শর্ট গান নিতে হবে আমাদের। $200 লাগছে শর্ট গানের জন্য। ইকুইপ করে নেবো। হ্যাঁ, ইকুইপ করে নিচ্ছি। চলো এবার নেক্সট টাইমে দেখছি। এই জম্বিটাকে দেখতেই পেলাম না। পুলিশের গাড়ি ওখানে আছে, বেশি মারামারি করা যাবে না। এই আবার এ খামচায় কেন পাশ থেকে? এই নে, খা নে, তুইও নে, তুইও নে নে। এই মিশনটা কমপ্লিট। পরের গেমে যাব। বাবা, তো মানে সিঁড়ি দিয়ে উপরে উঠবে নাকি? মানে আমরা ছাদে দাঁড়িয়ে সিঁড়ি থেকে বুঝতে, এখান থেকে ঠিক ক্যাপচার করা যাচ্ছে না। প্রত্যেকটাকে মারছি, রক্ত দেখতে পাচ্ছি, কিন্তু আদৌ লাগছে কি? সেরকম ড্যামেজ খাচ্ছেও না মনে একটা। গেল অ্যালার্ট দেখাচ্ছে। একে তো আসতে, এই তো হেডশট। এটা এই পুরোপুরি হেডশট এটা। তো চলো আবার শুরু করা যাক। একটু নিচ দিয়ে উঠে এলো, এটাকে মারছি। আবার আসছে, মুখ বেরো করছিস কেন? পুরো বেরিয়ে আয়। হ্যাঁ, মেরে দিলাম। শেষ, খতম। এবার গুইটা রিলোড করবো আমরা বন্দুকটাকে। সরি, আমাদের ঘরের দিকে তাক করতে হবে। কোথা থেকে এলো এত জম্বি? গাইস আবার এগিয়ে আসছে। এবার আমরা ঘরের ভেতরে ঢুকবো। ফলস ফায়ার হয়ে যাচ্ছে ভুল করে। আবার অ্যালার্ট, আবার আসবে চাঁদুরা। এই দেখো চলেও এসছে একটা, আমি দেখতে পাইনি। মারতে হবে। শেষ শেষ, খতম। দেখো কিরকম মারছি, তাও এগিয়ে আসছে।
খতম, এও শেষ। চলো, ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টিল নেক্সট টাইম।